অনেক দিন আগের কথা। এক রাজা ছিলেন, তার দুটি রানী ছিল। ছোট রানীর কোনো সন্তান ছিল না, আর বড় রানীর ছিল এক জাদুকরি ভর। একদিন বড় রানীর কোলে জন্ম নিল দুটি যমজ পুত্র। একটির নাম রাখা হল লাল কমলা, আরেকটির নাম নীলকমল। দুজনেই ছিল রূপে গুণে অনন্য। রাজা ভীষণ খুশি হলেন, কিন্তু ছোট রানী হিংসারে জ্বলতে লাগলেন। ছোট রানী ঠিক করলেন ছেলেদের সর্বনাশ করবেন। তিনি এক দুষ্টু রাক্ষসের সঙ্গে যোগ দিলেন। রাক্ষসটি রাতে চুপি চুপি প্রাসাদের কাছে এসে বলল, এই দুই বালক বড় হয়ে আমাকে মারবে, এখনই ওদের শেষ করে দেই। কিন্তু বড় রানী সতর্ক ছিলেন। তিনি জাদু মন্ত্রে দুই ছেলেকে এক ফুলের মধ্যে লুকিয়ে দিলেন, একটি লাল কমলের ফুলে আর একটি নীল কমলের ফুলে। সেখান থেকেই তাদের নামকরণ। রাক্ষস যারা যে ভয়ে ছড়িয়ে দিল, সে মাঠে ঘাটে আগুন ধরিয়ে দিল, গরু মহিষ খেয়ে ফেলল, মানুষের ঘরবাড়ি ধ্বংস করল। সবাই আতঙ্কে দিন কাটাতে লাগল। লাল কমল আর নীল কমল বড় হতে হতে সব শুনল। তারা জানল যে রাক্ষসী তাদের জীবনের শত্রু। তখন তারা মায়ের কাছে আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়ল রাক্ষস বধ করতে। ভাই দুজন বনে প্রবেশ করল। পথে তারা এক বৃদ্ধ সন্ন্যাসীর সঙ্গে দেখা করল। সন্ন্যাসী তাদের তিনটি জাদু জিনিস দিলেন। এক, অদৃশ্য তরবারি, যা অন্ধকারে আলো ছড়ায়। এক সোনার ঢাল, যা আগুন ঠেকাতে পারে। এক জাদুর শঙ্খ, যা বাজালে বাড়ও ভেঙে যায়। তিনি বললেন, তোমাদের শক্তি একসঙ্গে থাকলেই রাক্ষসকে জয় করতে পারবে। অবশেষে তারা পৌঁছাল রাক্ষসীর গুহায়। চারপাশ কালো ধোঁয়ায় ঢেকে আছে। রাক্ষস বেরিয়ে এলো, চোখে আগুন, দাঁত লম্বা, গায়ে ভয়ানক শক্তি। রাক্ষস করছে উঠল, আজ তোমার শেষ জীবন হবে। লাল কমল তরবারি চালালো, নীলকমল ঢাল তুলে দাঁড়ালো। যুদ্ধ শুরু হলো। রাক্ষস পাহাড় ছিঁড়ে বিছুড়ে মারল, নদী উল্টে দিল, কিন্তু দুই ভাই হার মানল না। অবশেষে নীলকমল শঙ্খ বাজানোর বজ্রের মতো শব্দে পাহাড় ভেটে ওই ফাটলেই লাল কমল তরোয়ারি দিয়ে রাক্ষসের বুক ভেদ করল। রাক্ষস গর্জন করতে করতে ধুলোয় মিশে গেল। রাক্ষস মারা যেতেই আকাশে আলো ফুটল, পাখিরা গান গাইতে লাগলো, রাজ্য আবার শান্তিতে ভরে উঠল। মানুষ আনন্দে চিৎকার করে উঠল, জয় হোক লাল কমল, জয় হোক নীল কমল। রাজা তাদের সিংহাসনের উত্তরাধিকারী ঘোষণা করলেন। ছোট রানীর ষড়যন্ত্র ফাঁস হয়ে গেল, আর তাকে রাজ্য থেকে নির্বাসিত করা হলো। এরপর লাল কমল আর নীল কমল জ্ঞান আর ন্যায় দিয়ে রাজ্য শাসন করল। তাদের কীর্তি আজও রূপকথার মতো শোনা যায়।